আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার স্বাদের ডালিয়া পাকন পিঠা। এই পিঠাটি দেখতে যতটা চমৎকার, খেতে মাশাআল্লাহ অনেক মজা। তো কথা না বাড়িয়ে মজার পিঠাটা তৈরি করা যাক। তো প্রথমে এখানে আমি 1.5 কাপ গরুর লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে হাফ কাপ নারকেল কুড়া, হাফ টেবিল চামচ লবণ, 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটাকে নেড়ে চেড়ে বলক তুলে নেব। তো চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। তো বলক উঠে গেছে। এবার এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ময়দাটাও দিতে পারেন। ময়দা দিয়েও এই পিঠা খেতে অনেক মজা হয়। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও দিতে পারেন। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তুলে নেব। আটার এই মিশ্রণটাকে তুলে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তো মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে ভালো করে মেখে একটা সফট ডো তৈরি করব। তো এবারে এই আটাগুলোকে দুটি ভাগে ভাগ করব। তো একটা ভাগ আমি সাইডে সরিয়ে রাখব, আর এই ভাগের মধ্যে 4 থেকে 5 ফোঁটা রেড ফুড কালার দিয়ে দেব। এবার ফুড কালারের সাথে আটাটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর এরকমভাবে ছোট ছোট লেচি কেটে নেব। তো লেচিগুলোকে আমি হাতের তালুর সাহায্যে গোল করে নেব। তো সবগুলো লেচি আমি গোল করে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। এবারে সাদা ডোটাকে দুভাগ করে নেব। এবারে সাদা ডোটাকে নর্মালি যেভাবে আমরা রুটি তৈরি করি সেভাবে একটু পাতলা করে রুটি তৈরি করে নেব। তো রুটিটা তৈরি করে নিয়েছি। এবার এরকম একটা বয়ামের মুখা বা ঢাকনা এরকমভাবে নিয়ে ছোট ছোট লুচি তৈরি করব। এবার চারিপাশের এক্সট্রা আটাগুলোকে সরিয়ে নেব। এবার লুচিগুলোকে সাইডে রেখে দেব। এবার একটা লুচি নেব। এবার লাল রঙের ডোটা দিয়ে চেপে দেব। এবার আরেকটা লুচি উপর থেকে দিয়ে দেব। এবার 2টি লুচিকে একসাথে করে এরকমভাবে 2টা পাশ বন্ধ করে দেব। হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ডিজাইন করে নেব। ডিজাইন করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে অল্প একটু করে চারিদিক কেটে দেব। এবার 2টা আঙুল দিয়ে এরকমভাবে 2 মাথা একসাথে করে পাতার মতো তৈরি করে নেব। তো আপনারা ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন যে আমি কিভাবে ডিজাইনটা করে নিয়েছি। তো এবার পাতা দেওয়া শেষ। এরকম একটা কেচি নিয়ে এরকমভাবে ধরে ছোট ছোট করে কেটে দেবেন। এটা করতে কিন্তু ভালোই লাগে। এরকমভাবে কেচির সাহায্যে দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি করেছি। এটা এতটাই ইজি যে ছোট বাচ্চারাও করতে পারে। তো সবটা আমি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে এরকমভাবে ছড়িয়ে দিলেই ডালিয়া ফুলের মতন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা আকর্ষণীয় লাগছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা করে দেখাই। তো বন্ধুরা এই ভিডিওটা যদি আমার এতটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে ফুলের ডিজাইনটা। তো এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ পেজটিকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন বন্ধুরা সেমভাবে আমি কিন্তু পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার কেচির সাহায্যে এরকমভাবে করে ফুলের ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তো সব কিছু বলে বোঝানো সম্ভব না বন্ধুরা, ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন যে কেমনভাবে আমি করেছি। তো এই পিঠাগুলো তৈরি হওয়ার পর এতটাই চমৎকার লাগে দেখতে যে মনে হয় এভাবেই সাজিয়ে রেখে দিই। তো সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলেই দেখতে পারবেন যে কতটা লোভনীয় একটা পিঠা। তো ভাজার জন্য আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে পিঠাগুলোকে সাবধানে ছেড়ে দেব। এবার একদম মিডিয়াম টু লো হিটে নেড়ে চেড়ে পিঠাগুলোকে ভেজে নেব।
তো আমি তো এখানে চিনি দিয়ে ডোটা তৈরি করেছি বন্ধুরা। আপনারা চাইলে চিনি ছাড়াই ডোটা তৈরি করে এক্সট্রা করে আবার রস বানিয়ে রসে চুবিয়ে খেতে পারবেন। ওইটাও খেতে ভালো লাগে। তবে এটা খেতে আমার কাছে বেশি মজা লাগে এবং এটা আপনারা ৫ থেকে ৬ দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। ফ্রিজ ছাড়া এটা সংরক্ষণ করে রাখা যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি নেড়ে চেড়ে দোনো পাশ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো পিঠাগুলো আমার ভাজা শেষ। এবার আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা কতটা আকর্ষণীয় লাগছে দেখতে। তো পিঠাগুলো অবশ্যই বানাবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং আপনার প্রিয়জনকে শেয়ার করে দিবেন যাতে তারাও বানিয়ে খেতে পারে। তো সেম ভাবে সবগুলো পিঠা আমি ভেজে নেব। সো ভিউয়ার্স এই পিঠাগুলো এতটাই মজার হয় খেতে। তো বানাতেই ২ টা খেয়ে ফেলেছি অলরেডি। আর এখানে ৫ টা পিঠা আপনাদের জন্য রেখে দিয়েছি। তো দেখেন কতটা আকর্ষণীয় পিঠা। তো আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।